তিনি গানের পাখি। সুরেলা কণ্ঠের মায়ায় তিনি ডুবিয়ে রাখেন শ্রোতাদের। তার গান যুগ যুগ ধরে দেশের মানুষের মনের গহীনে জায়গা করে আছে। তিনি সাবিনা ইয়াসমিন। দেশাত্মবোধক, আধুনিক কিংবা চলচ্চিত্রের গান, সব ঘরানার গানেই সাবিনা ইয়াসমিনের দাপুটে বিচরণ। উপমহাদেশের কিংবদন্তির আজ জন্মদিন, আর এ নিয়ে থাকছে আমাদের এবারের প্রতিবেদন। বাংলা গানের পাখি সাবিনা ইয়াসমিন প্রায় 5 দশক ধরে নানা ধারার গান গেয়ে বিশ্বব্যাপী খ্যাতি অর্জন করেন গুণী এই শিল্পী। 1954 সালের আজকের দিনে সাতক্ষীরা জেলায় জন্ম তার। মাত্র 7 বছর বয়সে অংশ নেন মঞ্চের অনুষ্ঠানে। ছোটদের সংগঠন খেলাঘরের সদস্য হিসাবে রেডিও ও টেলিভিশনে গান নিয়মিত। প্রয়াত বরেণ্য সুরকার, সঙ্গীত পরিচালক রবীন ঘোষের সঙ্গীত পরিচালনায় এহেতেশামুর পরিচালিত নতুন সুর সিনেমাতে 1962 সালে শিশু শিল্পী হিসাবে প্রথম গান করেন সাবিনা ইয়াসমিন। তবে 1967 সালে আমজাদ হোসেন ও নুরুল হক বাচ্চু পরিচালিত আগুন নিয়ে খেলা সিনেমায় আলতাফ মাহমুদের সঙ্গীত পরিচালনায় মধু যোচনা দীপালি গানটি গাওয়ার মধ্য দিয়ে প্লেব্যাকে গায়িকা হিসাবে আত্মপ্রকাশ। 1971 সালে নঈম গহরের লেখা ও আজাদ রহমানের সুরে সাবিনা ইয়াসমিনের গাওয়া জন্ম আমার ধন্য হলো মাগো গানটি মুক্তিযোদ্ধাদের জুগিয়েছিল অসীম প্রেরণা। তার গাওয়া অসংখ্য গান জয় করেছে কালের সীমানা। সাবিনা ইয়াসমিন গেয়েছেন প্রায় 10,000-এর মতো গান। 1975 সালে সুজন সখী সিনেমায় গান গাওয়ার জন্য প্রথমবার লাভ করেন জাতীয় চলচ্চিত্র পুরস্কার। এরপর আরও 13 বার অর্জন করেন জাতীয় চলচ্চিত্র পুরস্কারে কণ্ঠশিল্পী হিসাবে পুরস্কার, যা জাতীয় চলচ্চিত্র পুরস্কারের ইতিহাসে এক রেকর্ড। সঙ্গীতে অবদানের জন্য বরেণ্য এই সঙ্গীত শিল্পী পেয়েছেন আরও বহু পুরস্কার ও সম্মাননা। তিনি গানের পাখি, সুরের পদ্মাবতী। তার সুরেলা কণ্ঠের মূর্ছনায় আজীবন বোধ হয়ে থাকবে তার অগণিত ভক্ত। গানের এই পাখিকে শোবিজ টুনাইট জানাচ্ছে অনেক শুভেচ্ছা, ভালোবাসা। শুভ জন্মদিন সাবিনা ইয়াসমিন। আহমেদ তাওকির, শোবিজ টুনাইট।